বাংলাদেশের গ্রামাঞ্চলে প্রায় প্রতিটি পরিবারই দেশি মুরগি পালন করে। দেশি মুরগি সকল গৃহপালিত মুরগির মধ্যে অন্যতম, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। বিদেশি মুরগির তুলনায় এদের উৎপাদন ক্ষমতা কম, কিন্তু এদের চাহিদা অনেক। এরা খাবার কম খায় এবং জায়গাও অনেক কম লাগে, তাই এদের উৎপাদন খরচও অনেক কম। এদের মাংস এবং ডিমের চাহিদা বিদেশি মুরগির চেয়ে বেশি থাকে। দেশি মুরগি প্রতিপালন করে বাড়তি আয় করতে পারেন। দেশি মুরগির উৎপাদন কম, কিন্তু আমরা দেশি মুরগি চাষে উন্নত ব্যবস্থা বা প্রশিক্ষণ গ্রহণ করে দেশি মুরগির উৎপাদন বৃদ্ধি করতে পারি। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট দেশি মুরগি উৎপাদনের উন্নত কৌশল ও প্রযুক্তি উদ্ভাবন করেছে। তাদের থেকে পরামর্শ করে উন্নত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে কৃষকেরা গৃহপালিত মুরগি থেকে অধিক ডিম ও মাংস উৎপাদন করে পারিবারিক পুষ্টি ও আয় বৃদ্ধি করতে পারেন। পাইকগাছার কপিলমুনি থেকে বিস্তারিত জানাচ্ছেন শেখ খায়রুল ইসলাম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো দেশি মুরগি পালনে বেশি লাভ আর দেশি মুরগি কিভাবে পালন করতে হয়, এই বিষয়টি নিয়ে আজকের আপনাদের সম্মুখে আমি আলাপ করতে চলেছি। আশা করছি আজকের প্রতিবেদনটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। দেশি মোরগ মুরগি আবদ্ধ ও ছেড়ে পালন করা যায়, তবে ছেড়ে পালন করলে বেশি লাভবান হওয়া যায়, কারণ মোরগ মুরগি নিজের খাদ্য নিজেই কুড়িয়ে খায়। এরা মুক্ত আলো বাতাস, বিশেষ করে প্রচুর সূর্য কিরণে বেড়ে ওঠে, যা তাদের শারীরিক ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। এদের খাবারের জন্য তেমন কোনো খরচ করতে হয় না। আপনি যদি দেশি মুরগি পালন করতে চান, তাহলে আপনাকে ভালো মানের মোরগ মুরগি নির্বাচন করতে হবে। 400 থেকে 600 গ্রাম ওজনের মুরগি দিয়ে শুরু করলে ভালো ফলাফল আশা করা যায়। মাত্র 2 মাস পরে সঠিক ব্যবস্থাপনা ও যত্নের পরে মুরগির গড়ে ওজন হবে 2 কেজিরও বেশি। দেশি পদ্ধতিতে মুরগি পালন করে অনেকেই স্বাবলম্বী হয়েছেন। ইতিমধ্যে অনেকে যারা বেকার রয়েছেন, এই বেকাররা কিন্তু কর্মসংস্থান হিসেবে এই দেশি মুরগি পালনটাকে বেছে নিয়েছেন। এমন একজন ব্যক্তির সঙ্গে একটু কথা বলবো। আপনার নামটা যদি বলতেন। আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম। মোহাম্মদ মফিজুল ইসলাম। আচ্ছা, এই যে আপনার দেখতেছি মুরগি, এই মুরগি আছে মূলত কতগুলো? মুরগি আছে প্রায় হাঁস দিয়ার মুরগি প্রায় 150 মতন আছে। 150 মতো আছে। আচ্ছা, এদের আপনি খেতে দেন কি? এদের খেতে দিই আমি ধান আর হচ্ছে আপনার ওই কুড়ু আছে, দিয়ে ভাত দিই অল্প কিছু কুড়ু, বেশিরভাগ ধান আর ঘাস খায়। জি, ঘাস মানে ঘেরের যে আইলে যে ঘাস, এই ঘাসটা খায়। আচ্ছা, এরা কি ডিম পাড়ছে? হ্যাঁ, ডিম পাড়তিছে, এখন নতুন ডিম পাড়তিছে, কিছু কিছু এখন উঠতিছে। জেনে নিন দেশি মুরগি পালনের ঘর তৈরি করবেন কিভাবে। দেশি মুরগি পালনের ঘর হতে হবে খোলামেলা। প্রতি 10 থেকে 15টি দেশি মোরগ মুরগির জন্য আপনি 5 ফুট লম্বা, 4 ফুট চওড়া এবং 3.5 ফুট উচ্চতার ঘর নির্মাণ করবেন। ঘরের চারপাশে বেড়া বাঁশ বা কাঠের তক্তা দিয়ে তৈরি করে নিতে পারেন। এছাড়া মাটির দেয়াল দিয়েও তৈরি করা যাবে। বেড়া বা দেয়ালে আলো বাতাস চলাচলের জন্য ছিদ্র রাখতে হবে। কতগুলো আছে? আগুন আছে, জেনারেশনে ডিম পায়, কোনো সমস্যা নেই। আচ্ছা দিদি, সব কি দেখছি? আচ্ছা, এদেরকে খেতে দেন কি বলে? দেশি মুরগির খাবার ও চিকিৎসা পদ্ধতি কেমন হবে জেনে নিন। দেশি মুরগি খোলাভাবে পালনে তার খাবার সংগ্রহ করে নিলেও এ ধরনের উন্নত জাতের মুরগি পুরো উৎপাদন ক্ষমতার কাজে লাগাতে অল্প পরিমাণে সুষম খাবার দেওয়া প্রয়োজন। যেমন চালের গুঁড়া 300 গ্রাম, খুদ বা গম ভাঙা 280 গ্রাম, সর্ষে তিল খোলা 200 গ্রাম, মাছ বা সয়াবিন গুঁড়ো 200 গ্রাম, ভিটামিন ও খনিজ লবণ মিশ্রণ 20 গ্রাম মিশিয়ে মুরগির সংখ্যা অনুযায়ী মাথাপিছু 50 থেকে 70 গ্রাম হিসেবে অর্ধেক সকালে ও অর্ধেক বিকালে খেতে দিতে পারেন। রাতে মুরগির খাবার ঘর যেখানে আছে সেখানে নির্দিষ্ট পাত্রে পানি ও খাবার দিতে হবে, যেন সকালে ঘর থেকে বেরোনো এবং পরে ঘরে ঢোকার সময় ওই খাবার পানি খাওয়ার অভ্যাস তৈরি হয়। মুরগির ভ্যাকসিন ও টিকা চিকিৎসা পদ্ধতি কি? গৃহপালিত মুরগি পালন সহজ এবং রোগ তুলনামূলকভাবে অনেক কম, কিন্তু সম্পূর্ণ রোগমুক্ত নয়। মুরগি পালনের জন্য মুরগিকে নিয়মিত টিকা দিতে হবে। ফার্মে রোগ দেখা দিলে দ্রুত চিকিৎসা প্রদান করা উচিত। দেশি মুরগিদের সাধারণত রানীক্ষেত, বসন্ত, কলেরা, প্লেগ, ডাক প্লেগ ইত্যাদি রোগ হয়ে থাকে। বাণিজ্যিকভাবে দেশি মুরগিকে বিভিন্ন ভাইরাল রোগ থেকে মুক্ত রাখার সবচেয়ে কার্যকর উপায় হলো টিকা দেওয়া। বিশেষত রানীক্ষেত টিকা 7 থেকে 10 দিন বয়সে নাকে বা চোখে 1 ফোঁটা,
30 দিন বয়সে আরেকবার, 2 মাস বয়সে প্রথম কৃমির ওষুধ এবং 2.5 মাস বয়সে ডানার তলায় 0.5 মিলিগ্রাম ইনজেকশন অবশ্যই দিতে হবে। ঝিমুনি, সর্দি, শ্বাসকষ্ট, পাতলা বা রক্ত পায়খানা নজরে এলে সঙ্গে সঙ্গে ব্যাকট্রিম ডিএস বা সেপম্যাক্স একটি বড়ি 10টি বড় বা 20টি ছোট বাচ্চা মুরগির জন্য খাবার বা পানিতে গুলে ড্রপারে করে খাইয়ে দিতে হবে 3 দিন, 5 দিন অথবা 7 দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। গৃহপালিত মুরগি পালন একটি পরিপূর্ণ এবং ফলপ্রসূ টেকসই অভিজ্ঞতা হতে পারে। উপরোক্ত নির্দেশনাগুলো ব্যবহার করে বা একজন অভিজ্ঞ খামারি অথবা পশু চিকিৎসকের সাথে আলোচনা করে আপনি একটি সমৃদ্ধ এবং উৎপাদনশীল মুরগির খামার তৈরি করতে পারেন। আপনার মুরগির সুস্থতা নিশ্চিত করতে সর্বদা সচেতন থাকতে এবং অভিজ্ঞ মুরগি পালনকারীদের পরামর্শ নিতে ভুলবেন না। যারা গ্রামের বেকার রয়েছেন তাদের কর্মসংস্থান হয়েছে এই দেশি মুরগি পালন। আর এটি ছিল আজকের আপনাদের জানানোর আমার কাছে সর্বশেষ তথ্য। শেখ খায়রুল ইসলাম, প্রবাহ নিউজ টিভি।